তাতে 8 থেকে 10 ফোঁটা দেবেন। দেখুন 3 4 5 6 7 8 9। তখন যদি আপনি ওষুধ দেন বাচ্চা মরে যায়। এবারে ওষুধ খেয়ে মরে যায় সেটা দেখার জন্য একটা সিমটম আছে যে বাচ্চাটা দেখবেন মরে যাওয়ার পর কালো হয়ে গেছে, তার মানে ওষুধ খেয়ে বাচ্চাটা মারা গেছে। হাই ফ্রেন্ডস, আমি শুভঙ্কর। আমার ইউটিউব চ্যানেল পেটস অ্যান্ড পেট 2 আমার চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। সো ফ্রেন্ড, আজকে আমি একটা ক্যালসিয়াম কীরকমভাবে খাবেন এবং কী ক্যালসিয়াম দেবেন সেটা জানাবার জন্য আমি আমার ইউটিউব চ্যানেলে এসেছি। ক্যালসিয়াম ওষুধটা তো ভালো হওয়া অবশ্যই জরুরি। কী ওষুধ দেবেন ভালো ওষুধ সেটা আমি আপনাকে জানাবো। সবথেকে আগে আপনাকে দেখতে হবে যে আপনি কীরকমভাবে দেবেন, বাচ্চা থাকলে কীরকমভাবে দেবেন, রেস্ট যখন দেবেন তখন কীরকমভাবে দেবেন, আর স্প্রাইট কেসে কেমন দেবেন, কলোনিতে কেমন দেবেন, এটা আপনার আগে প্রথমে জানার দরকার আছে। জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে, একদম স্কিপ করবেন না। স্কিপ করে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা দেখলে আপনি অবশ্যই একটা ধারণা করতে পারবেন যে কিরমভাবে ক্যালসিয়ামটা দেওয়া যেতে পারে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার ভিডিওটা দেখতে থাকুন। হাই ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের দেখাবো ক্যালসিয়াম 100 মিলি জলে, মানে এইরকম একটা বাটিতে কত ফোঁটা দেওয়া উচিত পাখিকে। আজকে আমি আপনাদের বাজিগার পাখিকে কীরমভাবে কী ক্যালসিয়াম দিতে হয় সেটা আমি আপনাদের কাছে প্রোভাইড করব। দেখুন, এইটা হলো, মনে করুন এই বাটিতে যদি ভর্তি জল নেন বা মোটামুটি জল নেন, মানে 100 মিলি জলে যেটা এই বাটিতে হয়ে যায়, তাতে আপনারা জল দিতে গেলে তার মধ্যে যে ওষুধটা দেবেন তাতে 8 থেকে 10 ফোঁটা দেবেন। দেখুন 3 4 5 6 7 8 9 10। ডফারে আপনার একটু একটু ভুল হয়ে যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, তবে 8 থেকে 10 ফোঁটা আপনারা ন্যাচারালি এতে দিয়ে থাকবেন। দেওয়ার পর এটা একটু ভালোভাবে গুলে নেবেন। জলটা প্রোভাইড করেছি। এখানে কতগুলো পাখি আছে দেখুন, এখানে 10 পিস পাখি আছে, মানে 5 পেয়ার পাখি আছে। এটা কলোনির সাইজ হলো 6 বা 3 বাই 3, কিন্তু এখানে আরও বেশি পাখি রাখা যায়। এখানে আমি এখন পাখিদের রেস্ট দিয়েছি। এখানে 10টা পাখি আছে, দেখুন এপাশ ওপাশ করে 10টা পাখি আছে। এখানে আমি জল দিলাম, একটু আগে আপনাদের দেখালাম যে 8 থেকে 10 ফোঁটা দিয়ে আমি কলোনিতে জল দিলাম। এবারে ক্যালসিয়াম দেবারও একটা ব্যাপার থেকে যায়। মনে করুন এই যে পাখিগুলোকে আমি দেখাচ্ছি আপনাদের, এদের এখন রেস্ট দেওয়া আছে। আপনি শীতকালে কখন কীরকমভাবে দিতে হবে, কলোনির ব্যাপার আলাদা, সেপারেট কেসের ব্যাপার আলাদা, আলাদাভাবে সব ট্রিটমেন্ট করতে হয়। এইখানে আমি মনে করুন যখন উইন্টার সিজন, মানে খুব শীতকালে আপনি ভর্তি পাখিদের আর কি রেস্ট দেওয়া উচিত, কারণ ওই টাইমে ভর্তি পাখি বাচ্চা হলে মারা যায়। কারোর কম মারা যায়, কারোর বেশি মারা যায়। যেমন ডিসেম্বর জানুয়ারি এইখানে যখন খুব শীত পড়বে তখন 1 মাস 1.5 মাস বন্ধ রাখলে সবথেকে বেটার। কিন্তু অনেকে রাখে, অনেকে রাখে না, সেটা যে যার নিজেদের ব্যাপার। কিন্তু মনে করুন যেখানে 1.5-2 মাস যখন রেস্ট দেবেন তখন আপনারা কি করবেন, প্রথমে দেবেন সপ্তাহে 2 দিন করে ক্যালসিয়াম দেবেন। সপ্তাহে 2 দিন করে, মানে 4 সপ্তাহে 4 দুগুণে 8 বার ক্যালসিয়াম আপনারা দেবেন যখন রেস্ট থাকবে প্রথম 1 মাস। তারপরে যখন ঠান্ডা কমতে থাকছে, তারপরে 15 দিন আপনারা যখন ব্রিডিংয়ে বসাবেন চিন্তা ভাবনা করছেন, তখন কিন্তু প্রসিডিওরটা আলাদা। তখন আপনারা কি করবেন, 7 দিন পর পর ক্যালসিয়াম দেবেন, তারপরে 1 দিন রেস্ট দিয়ে ভিটামিন দেবেন, দিয়ে তারপর ব্রিডিং হাঁড়ি বসাবেন। এক একটা টাইমে এক এক রকমের সিস্টেম করে আপনাদের ভিটামিন ওষুধ দিতে হয় বা ক্যালসিয়াম দিতে হয়। আজকে ভিটামিনের সম্বন্ধে আমি আপনাদের বলছি না, আজকে আমি আপনাদের ক্যালসিয়াম সম্বন্ধে বলছি। কিন্তু এখানে সেপারেট কেসে আলাদা হয়, মানে কলোনিতে আলাদা হয়। এবার হলো আপনার টাইমিংটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। হাঁড়ি পাখি আছে 5 পেয়ার, মানে 5 পেয়ারকে আপনি হাঁড়ি বসালে আপনার তো সবাই একসঙ্গে তো ডিম হবে না, কারুর আগে হবে কারুর পরে হবে। মনে করুন 2 পেয়ার আগে হলো, 3 পেয়ার পরে হলো, বা 2 পেয়ার এখন হলো, 3 পেয়ার পরে হলো, বা 4 পেয়ার আগে হলো, 1 পেয়ার পরে হলো, এইরকম ব্যাপারে তখন বাচ্চা ছোট থাকলে
বাচ্চা ছোট থাকলে কিন্তু কোনো ক্যালসিয়াম ভিটামিন মারা যাবে না, 1 দিন 2 দিন 4 দিন 5 দিনের বাচ্চাকে মারা যাবে না, মিনিমাম 15-20 দিন হলে তবে ওষুধ মারা উচিত। ঠিক আছে, সেই জন্য এখানে মনে করুন আপনাদের যখন ডিম হলো, ডিম পাড়াবার পরেও কিন্তু ওষুধ মারাটা খুব টাফ হয়ে যায়। অনেক অনেক সময় হয়ে থাকে যে ওষুধ মারলে যাদের ডিম দেওয়া হয়ে গেছে তারা ডিমে তাওয়া মারা বন্ধ করে দেয়, এরকম হয়ে থাকে। সেই জন্য আপনি যখন প্লেন অবস্থায় আপনি দেখলেন যে যেরকম দিলাম 8 থেকে 10 ফোঁটা, সেরকম প্লেন অবস্থায় আপনারা দিতে পারেন। আর কিরমভাবে প্রথম মাসে দেবেন, ব্রিডিং এর সময় কিরকম দেবেন সেটা আমি আপনাকে বলে দিলাম। এইবার মনে করুন 3 পেয়ারে ডিম থেকে বাচ্চা হয়ে গেছে, আদার্সগুলো ডিম দিচ্ছে না বা পরে দেবে, তার জন্য ওষুধ দরকার, কিন্তু ওষুধ বন্ধ করা যাবে না। তখন আপনারা কি করবেন, এই 100 মিলি জলেই তখন ডিম যখন থাকবে আপনি 2-3 ফোঁটা দিতে পারেন, তখন আর 10 ফোঁটা নয়, 2 ফোঁটা থেকে 3 ফোঁটা। যখন বাচ্চা হয়ে যাবে 1 থেকে 2 দিন বয়স, তখন কোনো কিছু ওষুধ দেওয়া যাবে না। ও মোটামুটি আর 10 দিন 15 দিন হয়ে যাওয়ার পরে আপনি 100 মিলি জলে 1 ফোঁটা ওষুধ দিতে পারেন, কারণ ওষুধ একদম না দেওয়ার থেকে দেওয়া ভালো। 1 ফোঁটা থেকে 2 ফোঁটা ওষুধ দেবেন, কারণ ব্যাপারটা হলো আর একটু পরে দিলে বেটার হয়। কারণ আপনারা দেখবেন যখন বাচ্চা থাকে তখন যদি আপনি ওষুধ দেন বাচ্চা মরে যায়। এবারে ওষুধ খেয়ে মরে যায়, সেটা দেখবার জন্য একটা সিমটম আছে যে বাচ্চাটা দেখবেন মরে যাওয়ার পর কালো হয়ে গেছে, তার মানে ওষুধ খেয়ে বাচ্চাটা মারা গেছে, এটা হলো ব্যাপার। সেই জন্য কলোনিতে অন্যভাবে সিস্টেমে সব কিছু করতে হবে, কারণ বাচ্চা থাকলে কীরকম বাচ্চা থাকলে দেওয়া যাবে না সেটা আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর কীরকম বাচ্চা হয়ে যাওয়ার পর আপনি মেডিসিন দিতে পারেন বড় হয়ে গেলে, সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। কিন্তু এটা হলো কলোনির ব্যাপার। কিন্তু সেপারেট কেস মানে 1 পেয়ার, মনে করুন সেপারেট কেস। সেপারেট কেস মানে আপনার 1 জোড়া বোঝায়, কিন্তু আমার কাউন্টারটা বড় আছে, এখানে মাপ আছে একটা কাউন্টারে 2.5, 2 এরকম মাপ আছে। এখানে আমি 2 পেয়ার পাখি রাখি। এদের সিস্টেমটা আলাদা। যখন 1 পেয়ার থাকবে তখন তো কোনো অসুবিধা নেই, যেরকম 100 মিলি জলে 10 ফোঁটা 8 ফোঁটা দিয়ে দিলেন, গাছ হয়ে গেল। যখন ডিম বাচ্চা হবে তখন কোনো ওষুধ দেবেন না, ওদের সেপারেট কেসে ওষুধ দেওয়ারই তো কোনো দরকার নেই, কারণ ওটা 1 জোড়া পাখি আছে। সেখানে যেরকম ওষুধ দেবেন, যখন ডিম হয়ে যাবে, ডিম থেকে বাচ্চা বড় হয়ে যাবে তখন ওষুধ দেবেন। কিন্তু যখন 2 পেয়ার থাকবে সেখানেও কিন্তু আপনাকে ওষুধ দেওয়ার কোনো দরকার নেই। 1 পেয়ার আগে হলো 1 পেয়ার পরে হলো, ওকেও সেপারেট কেসের মতন লাইট যেরকম বললাম, যখন ডিম থাকবে 2 ফোঁটা দেবেন, আর যখন বাচ্চা হয়ে যাবে তখন 1 ফোঁটা, তাও 10-15 দিন পরে আপনারা দিতে পারেন। এবার কীরকম বাচ্চা থাকলে দেওয়া যাবে না সেটা আমি আপনাদের কাছে শেয়ার করছি। আমি আপনাদের বলছি, এইরকম বাচ্চা থাকলে আপনারা ভালোভাবে, কত ছোট ছোট বাচ্চা দেখুন, এখানে 4টে বাচ্চা আছে, 1টা 2টো 3টে 4টে, এরকম বাচ্চা থাকলে কিন্তু আপনাদের কোনো মেডিসিন দেওয়া যাবে না। এইগুলো আপনাদের 4-5 দিন 6 দিন এরকম বয়স হয়েছে, এইটা তো সবে 2 দিন হলো ফুটেছে। এই পাশে একটা বাচ্চা হলো, কোনোটা 4 দিন 5 দিন 6 দিন এরকম সব বয়স। এইরকম বয়সে কিন্তু আপনারা ওষুধ দিতে পারবেন না। মোটামুটি 15-20 দিন বয়স হয়ে যাবে তখন ওষুধ দেওয়া যাবে। সেটাও আমি আপনাদের কাছে শেয়ার করবো কীরকম বাচ্চা থাকলে হবে। তবে এইরকম বাচ্চা থাকলে কোনো মতেই আপনাদের ওষুধ প্রোভাইড করা যাবে না। এদের তখন কিন্তু এরকম বাচ্চা থাকলে সফট ফুড দেবেন, কারণ এমনি দানা খেলে কিন্তু বাচ্চাগুলো মারা যায়, গলায় দানা আটকে গিয়ে মারা যায়। এদের সফট ফুড দেবে, এই নিয়ে আমি পরে ভিডিও করব। সপ্তাহে কিন্তু বিভিন্ন রকম সফট ফুড দেওয়া যায়, 3-4 রকমভাবে সফট ফুড দেওয়া যায়। সপ্তাহে কোন দিন কীরকম সফট ফুড দিলে ভালো হয় সেটা আমি পরে একটা ভিডিওয়ে আপনাদের জানাবো। তবে আপনাদের, কারণ আপনারা অনেকে বুঝতে পারেন না যে কীরকম বাচ্চা থাকলে দেওয়া যায় না, এটা কলোনি হোক আর সেপারেট কেস হোক, এইরকম বাচ্চা থাকলে আপনারা খবরদার সবসময় হাঁড়ি চেক করবেন কেমন বাচ্চা আছে। এইরকম বাচ্চা থাকলে খবরদার আপনারা কোনো ওষুধ প্রোভাইড করবেন। বলছি আপনাদের আরেকভাবে ওষুধ দেওয়া যায়। মনে করুন আপনার অনেকগুলো কাউন্টার আছে, আপনাদের অনেক রকম কাউন্টার আছে, কোথাও আপনার ডিম বাচ্চা নেই, সেখানে সেই সময় আপনারা একটা কাজ করতে, বা আপনার অনেকগুলো কাউন্টার আছে 5-10টা একসঙ্গে, কোনো ডিম বাচ্চা নেই, একসঙ্গে ওষুধ দেবেন। তখন মনে করুন 1 লিটার জল নিলেন, 1 লিটার জলে 5 মিলি ওষুধ দেবেন। 1 লিটার জলে 5 মিলি ওষুধ দিয়ে সবাইকে ডিস্ট্রিবিউট করে দেবেন। মনে করুন আপনার অনেক কাউন্টার,
50% মানে মনে করুন 10-15টা কাউন্টারে আপনাকে ক্যালসিয়ামের জন্য ওষুধ দিতে হবে। তখন আপনি 2 লিটার যদি জল নেন, 2 লিটার জলে 10 মিলি ওষুধ দেবেন, এটা হলো সিস্টেম। কিন্তু 100 মিলি জলে আপনি 8 থেকে 10 ফোঁটা ওষুধ দেবেন। এটা হলো পারফেক্ট ওষুধের সিস্টেম। কখন কীরকমভাবে ওষুধ দিতে হবে আপনাদের কাছে টোটাল ভালোভাবে প্রোভাইড করলাম। আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন, কারণ অনেকে আমার অনেক সাবস্ক্রাইবার জিজ্ঞেস করে কখন কিরমভাবে দাদা ওষুধ দেবো, আমি বুঝতে পারছি না, বেশি ওষুধ হলে বাচ্চা মারা যাচ্ছে। কিন্তু হ্যাঁ, বাচ্চা থাকাকালীন যদি আপনি ওষুধ দেন তাহলে কিন্তু বাচ্চা মরে যাবে, মরে গেলে কালো মতন হয়ে গিয়ে মারা যাবে দেখবেন। বাচ্চা থাকাকালীন কোনো রকমই ওষুধ দেবেন না, মোটামুটি 20-25 দিন হলে ওষুধ একদমই দেবেন না। কিন্তু সে কলোনিও সেপারেট কেস হোক, 15 দিন তো মিনিমাম। কিন্তু আপনাদের কীরকম বাচ্চা থাকলে ওষুধ দেবেন না সেটাও আমি দেখালাম। মোটামুটি বড় হয়ে গেলে কীরকম টাইপের হয়ে গেলে মোটামুটি অল্প করে ওষুধ দেওয়া যেতে পারে, সেটা আমি আপনাদের কাছে শো করবো। আপনারা ভালোভাবে দেখুন এইরকম বাচ্চা হয়ে গেলে আপনারা মোটামুটি ওষুধ দিতে পারবেন, এই নড়াচড়া করতে পারে, চড়তে পারছে, তবুও কিন্তু 8-10 ফোঁটা নয়। দেখুন এলে বাচ্চাকে হয়তো 8-10 ফোঁটা দিলে কিন্তু শ্যুট করে নেবে, কিন্তু সবার শরীর কন্ডিশন সমান থাকে না, নিতেও পারে নাও নিতে পারে। সেই জন্য এইরকম বাচ্চা হলেও আপনারা মোটামুটি 10 মিলি জলে মোটামুটি 4-5 ফোঁটা দিতে পারেন, আর একটু কম দিতে পারেন, 3 ফোঁটা হলে সবথেকে বেটার হবে। বাচ্চাটাকে ভালোভাবে দেখে নিন, ভালোই বড় হয়ে গেছে। এর থেকে আর একটু ছোটো বয়স হলে সেটা আমার কাছে নেই, সাইজটা আমি আপনাদের দেখাতে পারছি না। এর থেকে ছোটো বয়সে 1 ফোঁটা 2 ফোঁটা আপনারা অবশ্যই দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হয় না। তবে 1 ফোঁটা থেকে 2 ফোঁটা এইরকম বাচ্চা হলে আপনি 4 ফোঁটা দিতে পারেন। 4 ফোঁটা দেওয়ার দরকার নেই, কারণ সব বাচ্চার কমজোরি এবং স্ট্যামিনা থাকার ব্যাপার আছে। ভালো স্ট্যামিনা থাকলে নিয়ে নেবে, অনেক সময় বাচ্চাদের কমজোরি থাকলে কিন্তু অনেক সময় নিতে পারে না। সেই জন্য এরকম বাচ্চাকে আপনারা 3 ফোঁটা অবশ্যই দেবেন। যখন নতুন পাখি করবেন আমার আইডিয়া অনুযায়ী দুটোই ভালো, সেপারেট কেসও ভালো, কলোনিও ভালো। কিন্তু একটা প্রবলেম, যখন আপনি কলোনিতে করবেন আপনার একটা সুবিধা হবে, নতুন অবস্থায় আপনারা কিন্তু দেখে শুনে পাখি করতে পারবেন। মানে একসঙ্গে খেতে দিয়ে দিলেন তাতে ধৈর্য এত লাগবে না, কিন্তু সেপারেট কেসে আলাদা করে দিতে হবে। মনে করুন 3 পেয়ার একসঙ্গে পাখি রাখলে যতক্ষণ নর্মাল অবস্থায় থাকবে আপনার কোনো টেনশন নেই, একসঙ্গে খাবার দিয়ে দিলেন এবং চলে গেলেন, আলাদা ব্যাপার। কিন্তু যখনই ডিম একটা হাঁড়িতে ডিম বাচ্চা হয়ে যাবে তখন আদার্সগুলোকে ওষুধ দেওয়াতে আপনাদের একটু প্রবলেম হতে পারে, কারণ আপনারা ঠিক মতন করতে পারবেন না, সেই জন্য ওষুধ দিতে পারবেন না। সেই জন্য আপনাকে ভেঙে আপনাদের দেখিয়ে দিলাম। নতুন অবস্থায় কিন্তু কলোনি করা ভালো, কিন্তু এক্সপিরিয়েন্স মানে ভালোভাবে ডিম বাচ্চা করার জন্য সেপারেট কেস অবশ্যই দরকার, কারণ অনেকগুলো বাচ্চাকে অনেকে ট্যাকেল করা প্রবলেম হয়ে যায়, ওষুধ মারাতে হয়ে যায়। কিন্তু কলোনির মধ্যে ওষুধ মারতে হবে, নাহলে 60 বাচ্চা তৈরি হবে ওদের ভিটামিন ক্যালসিয়ামের অভাব হয়ে গেলে। সেই জন্য আপনারা যেটা করবেন, আপনাদের দুটো সিস্টেমই দেখিয়ে দিলাম, আপনারা কিরমভাবে করবেন সেটা আপনাদের ব্যাপার। অনেকে আমার কাস্টমার সাবস্ক্রাইবাররা জিজ্ঞেস করে আমি কিরমভাবে ওষুধ মারবো, কতখানি মারবো, কী ওষুধ দেবো, সেইসব নিয়ে চিন্তা ভাবনা করে ওরা আমাকে কোশ্চেন করে কী ওষুধ দেওয়া যেতে পারে, কিরমভাবে যেতে পারে, ওষুধ কী দেওয়া যেতে পারে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কিন্তু কিরমভাবে দেবেন, ভালো ওষুধ খারাপ ওষুধ না, দেওয়ার সিস্টেমটার উপরে বড় করে নির্ভর করে যে কিরমভাবে আপনারা ওষুধটা মানে পাখিদের দেবেন, তার উপর অনেকখানি কিন্তু নির্ভর করে। সেই জন্য কিরমভাবে ওষুধ দেবেন আপনাদের দেখিয়ে দিলাম। এবং চলুন আমি কি ওষুধ দিই সেটাই আপনাদের কাছে শেয়ার করি। এটা হলো দেখুন ক্যাটিসল ডিসি, ভালোভাবে দেখুন, এটা ক্যাটিসল ডিসি ওষুধ। এই ওষুধটা ব্যবহার করি আমি, খুবই ওষুধটা ভালো এবং এটা বড় ফাইল, কিনে নেবেন। দামটা আমি আগে কিনেছিলাম বলে আপনাদের ঠিক মতন আমি দেখাতে পারছি না। এটা 90 টাকা দাম নিয়েছিল এই ওষুধটা, এবং বড় ফাইল 90 টাকা দাম নিয়েছিল, এটা এখন আর একটু বেশি হতে পারে। ক্যাটিসল ডিসি এই ওষুধটা আপনারা ইউজ করবেন, খুবই ভালো ওষুধ। আপনি ভালোভাবে দেখে নিন এই ওষুধটা কিরমভাবে দিতে হবে, কীভাবে দিতে হবে, এইগুলো আপনাদের কাছে পুরোটাই প্রোভাইড করলাম। আমাকে অনেকে জিজ্ঞেস করে কী ওষুধ দিলে খুব বেটার হয়,
আগে আপনাদের ওষুধ দেওয়ার আগে ওষুধটা কিরমভাবে দিতে হয় সেটা জানার দরকার আছে। সেই জন্য ফার্স্টে আমি ওষুধটা কিরমভাবে কখন কী পরিস্থিতিতে কিরমভাবে ওষুধ দিতে হয় সেটা আমি শো করলাম। পরে আমি আমার ওষুধটা কী দিতে হয় সেটা আমি আপনাদের কাছে শো করলাম।